আপনি কি ঘুমানোর সময় জানালা অথবা দরজা দিয়ে আপনার ফোন নিয়ে গেছে? তাহলে এই ছোট্ট জিনিসটা লাগিয়ে নিন, এই জিনিসটাই আপনাকে ডাক দিবে। আপনার ফোন চুরি হওয়া থেকে রক্ষা করতে এই জিনিসটা এখনই লাগিয়ে নিন, কারণ আপনি ঘুমে থাকলেও এই জিনিসটা ঘুমাবে না। চলুন আমরা এটার প্রথম লুকটা দেখি। এটা হচ্ছে একটা সিকিউরিটি অ্যালার্ম। আমরা এই জিনিসটা খুলে দেখি যে এটা কিভাবে কাজ করে। এখন থেকে চোর আপনার দরজা জানালা খুলতে হবে না, খুলতে গেলেই চিল্লানি শুরু হবে। দেখছেন আপনারা? এত সুন্দর ইউজফুল গ্যাজেটটা নিতে চাইলে লিংক পেয়ে যাবেন কমেন্ট বক্সে, এখান থেকে এখনই নিয়ে নিন।